নমস্কার বন্ধুরা, কুড আর মিষ্টি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যেটা বানাবো সেটা হচ্ছে ফিশ কাটলেট বা মাছের চপ। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটি দেখতে হবে কেমন হয় ফিশ কাটলেট। তো চলুন বন্ধুরা, দেরি না করে রান্নাটি শুরু করা যাক। প্রথমে আমি গ্যাসটা ধরিয়ে নেব। একটা কড়া বসিয়ে দিলাম। এবার আমি এখানে যে মাছ নিয়েছি, মাছগুলো সেদ্ধ করতে বসিয়ে দেব। জলে দিয়ে দিলাম। মাছটা সিদ্ধ হতে দেব। তো বন্ধুরা, মাছটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেব। এবার মাছটা থেকে কাঁটা ভালোভাবে বেছে নেব। এবার এতে গ্যাসটা ধরিয়ে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হতে দেব। কড়াটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য তেল। সাদা তেলই দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা পেস্ট, 1 চামচ রসুনের পেস্ট। ভালো করে মিক্স করে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, এবার দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি। আপনারা আপনাদের ঝাল পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার দেবো পরিমাণ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দেব মাছ সেদ্ধ করে নিয়েছিলাম, যেটা ফাঁকা ছাড়িয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। ভালো করে এটা মিক্স করে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ব্রেডের গুঁড়ো।
অফ করে দেব। তো বন্ধুরা এটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে একটু হাত দিয়ে ভালো করে এইভাবে করে নেব। মিশ্রণটা যাতে ভালোভাবে হয়ে যায়। সামান্য একটু ব্রেড দিয়ে দেব। এবারে এইভাবে ছোট ছোট বলের আকারে বানিয়ে নেব। এইভাবে হাত দিয়ে চেপে চেপে বলের আকারে বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা বলের আকারে বানিয়ে নিয়েছি। এখানে সাইডে একটু ময়দা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এটাকে এইভাবে হাতে চেপে দেব। এবার এইভাবে আমি 4 কোণা করে বানিয়ে নিব। আপনারা চাইলে যে যেভাবে বানাতে পারেন। দেখুন এইভাবে আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে চেপে আমি 4 কোণা টাইপেরই বানাবো। আপনারা চাইলে যেভাবে বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। কেউ গোল করতে পারেন, চারটা করে গোল, লম্বা টাইপেরও করতে পারেন। এইভাবে বানিয়ে নিচ্ছি। সবগুলো এইভাবে আমি বানিয়ে নিই। তো বন্ধুরা দেখুন রেডি হয়ে গেছে। এখন আমি এর উপরে আমি হালকা একটু ময়দা ছড়িয়ে দেব। এবার এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে ডিম ফেটিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। ডিমটাকে ফেটিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ময়দা। ভালো করে এটা ফেটিয়ে নেব। বাটারটা রেডি হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি ব্রেড। এবার যদি আপনাদের কাছে ব্রেডগুলো না থাকে, আপনারা বাড়িতে যদি রুটি থাকে, ব্রেড রুটি থাকে, সেটাকে আপনারা গুঁড়ো করে নিতেও পারেন। এবার গ্যাসটা ধরিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হতে দেব। কড়াটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে সাদা তেল দিয়ে দেব। প্রথমে একটা কাটলেট নিয়ে আমি ময়দায় একবার গুলিয়ে নিলাম। এবার ডিমের ব্যাটারটা ডিবিয়ে দেব। এবার ব্রেডটার উপরে একবার এইভাবে লাগিয়ে নিব। এইভাবে আমি এগুলো রেডি করে নেব। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। তো
তো বন্ধুরা দেখুন রেডি হয়ে গেছে। এখন এবার আমি এগুলো তেলে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে দেব। এবার এগুলো লো ফ্লেমে রান্না হতে দেব। এবার এগুলোকে হালকাভাবে আমি উল্টিয়ে দেবো এক পিঠ। এক পিঠ উল্টে দিলাম। তো বন্ধুরা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেব। এবার এগুলোকে তুলে নেব। তো বন্ধুরা কাটলেটগুলো আমি তুলে নিয়েছি, হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর হয়েছে কাটলেটগুলো। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর আমার যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে এবং আপনারা দেখতে পাবেন। প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আর অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে। আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।